আজকে হবে। ও মাই গড ভাই, আজ আমাদের এসসি প্রজেক্ট মিনি আসতেছে। আমরা FZs V3 তে FI তে ইনস্টল করবেন। আলোটা ভালো আছে। রে আজকে হবে। ও মাই গড বাড়িতে আমার কাজ আসতে হবে কিনা দেখতে এমনি জানবে। আফটার মার্কেট এক্সস্ট লাগানোর অভিজ্ঞতা আমাদের এই প্রথম। দেখা যাক। 6375 কিলো চলা বাইক FZ V3 FI ABS। দেখা যাক ইনশাল্লাহ কি হয়। দেবো না হিসাব দেবো না দেবো না দেবো না শুনতে হবে না ভাই পিক আপ বাড়ি দে না ভাই মেলা তো আগে আমাদের একজন সহযোদ্ধা আমাদের থেকে আজকে বিদায় নিচ্ছেন। সহযোদ্ধা হাতে নে হাতে নে। অস্থির লাগছে।